আফ্রিকার গাম্বিয়ায় ৬৬ জন শিশু মৃত্যুর ঘটনার পর ভারতীয় সংস্থা মেডেন ফার্মাসিউটিক্যালসের ৪টি কাশির সিদ্ধান্ত নিয়ে তৈরি হয়েছিল বিতর্ক, যা নিয়ে সরব হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। প্রশ্ন তোলা হয়েছে ওই কাপ সিরাপের গুণগত মান নিয়ে। ফুড প্রশ্নের পরেই তদন্ত শুরু করেছে কেন্দ্র, কিন্তু শুরুতেই বাধা পেল কেন্দ্রের এই তদন্ত। ড্রাগস কন্ট্রোল জেনারেল অফ ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে, ফুড বিস্তারিত তথ্য না দেওয়ায় তদন্ত সম্ভব হচ্ছে না। গত ১৩ই অক্টোবর বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে ড্রাগস কন্ট্রোল জেনারেল অফ ইন্ডিয়ার কাছে হরিয়ানার ওই কাপ সিরাপ উৎপাদনকারী সংস্থার বিরুদ্ধে তদন্ত কতটা এগিয়েছে তা জানতে চাওয়া হয়েছিল। তার উত্তরে শনিবার ড্রাগস কন্ট্রোল জেনারেল অফ ইন্ডিয়ার প্রধান ডিজি সোমানি জানান, গাম্বিয়ার ৬৬ জন শিশুর মৃত্যুতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে বিস্তারিত তথ্য দেওয়া হয়নি, ফলে এগোচ্ছে না তদন্ত। তিনি আরও জানান, টেকনিক্যাল এক্সপার্ট টিম গঠন করা হয়েছে। ওই টিম কাপ সিরাপের নমুনা পরীক্ষার পর্যালোচনা করবে। ইতিমধ্যে তারা বিশ্ব স্বাস্থ্য সংস্থার পাঠানো রিপোর্ট ও যাবতীয় তথ্য খতিয়ে দেখেছে। কিন্তু হু এখনো পর্যন্ত গাম্বিয়া শিশুদের চিকিৎসা এবং ওষুধের ক্লিনিক্যাল বৈশিষ্ট্য সম্পর্কে যা তথ্য দিয়েছে তা ওই কোম্পানিকে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য যথেষ্ট নয়।